আসসালামু ডাক্তার এস মজুমদার চিরপ্রাকটিক যে উনি একটা কলেজের প্রফেসর, তাই উনি আসছে আমার কাছে ওনার শোল্ডার পেইন, হিপ জয়েন্ট থেকে শুরু করে স্পাইনাল কোডের সকল জয়েন্ট ব্লক। এই অবস্থায় আজকে 4 দিন ওনাকে চিকিৎসা দিলাম। এই চিকিৎসারত অবস্থায় ওনার উন্নতি এবং অবনতি সম্পর্কে আপনাদের জানাচ্ছে। আমি ডক্টর উত্তম চন্দ্র, উপাধ্যক্ষ, রেহানা কারিগরি বাণিজ্য কলেজ বরুড়া, কুমিল্লা। আমি ডক্টর এ এস মজুমদার সাহেবের শরণাপন্ন হই। আমার ফ্রোজেন শোল্ডারে ব্যথা ছিল, সেটা নিয়ে আমি এখানে আসি মূলত। আর আমি আসন করে বসতে পারতাম না, আমার হিপ জয়েন্টে প্রবলেম ছিল। আমি এমআরআই করেছি, এমআরআই প্রবলেম দেখা দিয়েছে। তো ডাক্তার আমাকে বললো যে এখানে ইঞ্জেকশন দিতে হবে। তো আমি ডাক্তার সাহেবের সাথে ওনার সাথে সাক্ষাৎ করি। সাক্ষাৎ করার পরে উনি আমার ফ্রোজেন শোল্ডারের প্রথম ট্রিটমেন্ট শুরু করেন প্রথম দিন। তারপরে দেখা গেল যে আমি এভাবে কুজু হয়ে গেছি, সেটাকে উনি আমাকে সোজা করে দেন। আর কোমরের ট্রিটমেন্ট উনি শুরু করেছেন। এখন আমি আসন করে বসতে পারি, যদিও ক্লিয়ার না। আস্তে আস্তে হয়তো আরো 2-4 দিন করার পরে আমি ক্লিয়ার হব। 5 দিনে যে ফ্রোজেন শোল্ডারটা ছিল, এই যে হাত এটা প্রায় এটা কি পরিমাণ সুবিধা হয়েছে? এটা প্রায় 80% এর উপরে আমি ভালো আছি। আগে হাতের ভিতরে একটু ঝাঁকুনি পড়লেই ব্যথা হতো, এখন সেটা নেই। শুধু উপরের দিকে হাতটা এখন তুলতে পারছি না, হয়তো 20% কাজ করলেই হয়ে যাবে সেটা। আচ্ছা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।